আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর টপিকটা হবে এয়ারক্রাফটের হাইড্রোলিক সিস্টেম নিয়ে। আর এই সিস্টেমটা এয়ারক্রাফটের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সিস্টেমটার উপর বেস করেই এয়ারক্রাফটের যে কোনো গুরুত্বপূর্ণ চলন হয়ে থাকে। যেমন আমরা এয়ারক্রাফটের বিভিন্ন টার্ন নেওয়া বা বিভিন্ন হুইল ঘোরানো, ল্যান্ডিং গিয়ার ওঠানামা করানো, এরপর ফ্ল্যাপ ওঠানামা করানো, এরপর আছে এলিভেটর, এইলিরন, এরপর আরও অনেকগুলো বিষয় এখানে জড়িত আছে এই সিস্টেমের মধ্যে। সো আপনারা হয়তো অনেকে এরকম ভিডিও দেখেছেন যেখানে বলা হয়েছিল যে এই সিস্টেমে আছে এয়ারক্রাফটের জন্য আর কি রিজার্ভয়ার, এরপর সেন্ট্রাল ফিউল পাম্প, এরপর মেইন সাপ্লাই পাম্প, এরপর নর্মাল পাম্প যেটা আর কি, এরপর ডাবল অ্যাক্টিং সিলিন্ডার, এরকম আরও অনেক জটিল বিষয়গুলো আপনাকে বলা হয়েছে অন্য ভিডিওতে। আর সেখানে অনেক কিছুই না বোঝার মতো ছিল, কিন্তু আমি আপনাকে আজকে একটা খুবই সহজভাবে এটা বলবো। আর আর এই সিস্টেমটা কোন প্রিন্সিপালের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে সেই বিষয়টা আপনাকে বোঝার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। সবার আগে আপনারা ভাবেন যে আমরা যখন একটা গাড়ির স্টিয়ারিং ঘুরাই, তখন কিন্তু আমরা খুব একটা কম বল প্রয়োগ করে আমরা গাড়ির চাকা দুইটাকে দুই দিকে ঘুরিয়ে থাকি। এখন যদি আমরা গাড়ির একটা চাকাকে সরাসরি হাত দিয়ে আমরা দুই দিকে ঘুরাতে চাই, তখন দেখা যাবে যে আমরা অনেক বেশি বল প্রয়োগ করতে হচ্ছে আমাদেরকে। তো এখানে বিষয়টা কি হচ্ছে যে আমরা একটা খুব কম বল প্রয়োগ করছি স্টিয়ারিংয়ের মধ্যে, কিন্তু সেই বলটা অনেক বেশি বেড়ে গিয়ে চাকার মধ্যে সঞ্চালিত হচ্ছে। আর এই বল 2 নিউটন বল প্রয়োগ করলাম আমরা, মনে করেন এই 2 নিউটন বল, এই প্যাসকেলের যে সূত্রটা আছে যেটা আমরা শিখব, এই সূত্রের যে নীতিটা আছে সেখানে বলা হয়েছে যে খুব কম বল প্রয়োগ করার মাধ্যমে আমরা এই হাইড্রোলিক সিস্টেমে অনেক বেশি বল আউটপুট পেয়ে থাকি। যেমন আমরা স্টিয়ারিংয়ে 2 নিউটন বল প্রয়োগ করলাম, কিন্তু আমরা আউটপুট হিসেবে গাড়ির চাকার মধ্যে আমরা অনেক বেশি ফোর্স পেয়ে গেলাম আর কি, যে ফোর্সের মাধ্যমে গাড়ির চাকা দুইটা দুদিকে ঘোরে। এরপর এয়ারক্রাফটের ক্ষেত্রেও বিষয়টা সেম। আমরা যখন ল্যান্ডিং গিয়ার নামাই বা উঠাই, তখন আপনারা খেয়াল করবেন যে সেখানে একটা ককপিটে ছোটো স্ত্রী থাকে, এই পেন্সিলের মতো একটা স্ত্রী থাকে এরকম লম্বা। এটা হচ্ছে উপরে তুললে গাড়ির এয়ারক্রাফটের ল্যান্ডিং গিয়ারটা উপরে ওঠে। এখানে দেখেন আমরা কিন্তু খুব কম একটা বল প্রয়োগ করে স্ত্রীটাতে উপরে উঠাই, হবে 2 নিউটন বা 3 নিউটন, এর চেয়ে বেশি না। কিন্তু একটা ল্যান্ডিং গিয়ার বা এয়ারক্রাফটের চাকাটা অনেক বেশি ভারী এবং অনেক বেশি বল প্রয়োগ করে সেটাকে তুলতে হবে উপরে। এখানে এত কম বল প্রয়োগ করেও আমরা সেখানে অনেক বেশি একটা বল আউটপুট পেয়ে যাচ্ছি, যে আউটপুট ফোর্সটা আমাদেরকে চাকাটাকে উপরে তুলতেছে। একইভাবে আমরা যখন একটা বিশাল একটা প্লেনকে মাত্র কয়েক নিউটন বল প্রয়োগ করে আমরা স্টিয়ারিংটা ঘুরাই এয়ারক্রাফটের, সেটা কিন্তু পুরো এয়ারক্রাফটটা দুই দিকে ঘুরে যায়। এত ভারী একটা ভেহিকেল, যানবাহন, সেটা খুব কম একটা বল প্রয়োগ করেই আমরা ঘুরে ফেলছি। আর এটাই হচ্ছে রহস্য এখানে, যে রহস্য না ঠিক, এটাই হচ্ছে এখানে যন্ত্রের কৌশল, যে আমরা খুব কম একটা বল প্রয়োগ করে অনেক বেশি বল পেয়ে থাকি এই হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে। তো আমরা এখন দেখব যে এটা কীভাবে কাজ করে। তো দেখা যাক। এখানে আমি 2 পেজের মধ্যে এই পুরো সিস্টেমটাকে তুলে ধরেছি, এই 2 পেজে। এখন শুধু আমরা প্যাসকেলের একটা সূত্র শিখব। তার আগে আমরা এখানে সিলিন্ডার নিব 2টি, এখানে ছোট সিলিন্ডার, এখানে বড় সিলিন্ডার, এবং ছোট সিলিন্ডারের উপরে ছোট পিস্টন নিব, এরপর এখানে বড় পিস্টন। আর এই পুরো জিনিসটি হচ্ছে কোনো ছিদ্র নেই এখানে, আর একটা পাইপ দিয়ে আমরা যুক্ত করেছি পুরো জিনিসটাকে। এখন আমরা এই পুরো সিস্টেমটাকে একটা ফ্লুইডের মাধ্যমে পূর্ণ করব। আর এই ফ্লুইডটা হবে কোনো সংকোচন করা যাবে না ফ্লুইডটাকে আর কি, এটা হচ্ছে বৈশিষ্ট্য। একে যদি প্রেশার দেই, এই প্রেশারটা সরাসরি এখানে আসবে, ফ্লুইডটা কোনোভাবে কম্প্রেসড হয়ে যাবে না। আর এরকম ফ্লুইড আমাদের প্রয়োজন হবে, যেটাকে বলা হচ্ছে হাইড্রোলিক ফ্লুইড। এরপর আমরা এই ছোটো পিস্টনে হচ্ছে 2 নিউটন বল প্রয়োগ করব। এখানে যদি 2 নিউটন বল প্রয়োগ করি, তো এই বলটা হচ্ছে এদিকে সঞ্চালিত হয়ে বড় পিস্টনে চলে যাবে। এই বড় পিস্টনে এই 2 নিউটন বলটাই 10 বা 15 নিউটন বল হিসেবে এখানে উপরে উঠে আসবে ছোটো পিস্টনটা, বড় পিস্টনটা। তাই আমরা যদি এখানে একটা গাড়িও রেখে দেই, তারপরে একটা বাচ্চা মানুষও কিন্তু এই ছোটো পিস্টনে খুব কম বল প্রয়োগ করে গাড়িটাকে তুলতে পারবে উপরে। এটি হচ্ছে এখানে এই হাইড্রোলিক সিস্টেমের কৌশলটা। আর এখানে প্যাসকেলের সূত্রটা এখানে লেখা আছে পুরোপুরি, আপনারা পড়তে পারেন। এখানে আরও একটি পেজ আছে এদিকে।
সো এই হচ্ছে হাইড্রোলিক সিস্টেমের খুব সংক্ষিপ্ত একটা আলোচনা। এখন আপনারা বলতে পারেন যে এই ছোট্ট একটা বিষয় কি এয়ারক্রাফটের হাইড্রোলিক সিস্টেম, তাহলে এত সহজভাবে কি এটা শেখা সম্ভব? আসলে না। আমি শুধু আপনাদেরকে এই যে মেইন থিমটা বলতে চেয়েছি, যেটা হচ্ছে যে প্যাসকেলের সূত্র। এটা যদি আপনারা গুগলে সার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন। আর এই সূত্রটা হচ্ছে আমাদের দেশে আর কি ক্লাস 9-10-এ পড়ানো হয়ে থাকে। তো সেখানে আপনারা দেখলে এটা ভালো মতো বুঝে যাবেন। আর আমি দেখেছি অনেকগুলো ভিডিওতে, কিন্তু যখন শিখতে যাওয়া হয় যে এই সিস্টেম কীভাবে কাজ করে, তখন এয়ারক্রাফটের যে মেইন জিনিসটা আছে পুরো ব্যবস্থাটাই তুলে ধরে। তখন আমরা অনেকেই বুঝি না কী হচ্ছে এখানে। তাই আমি আপনাদেরকে এই সহজভাবে বলতে চাইছি যে খুব কম ফোর্স ইনপুট দিয়ে আমরা অনেক বেশি ফোর্স আউটপুট পেয়ে থাকি। এটি হচ্ছে এই সিস্টেমের যে মূল প্রিন্সিপালটা। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট লিখবেন। আর এর পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। আর যদি আপনারা এই এয়ারক্রাফটের পুরো বিষয়টিও শিখতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন। আমি এরপরে কোনো ভিডিওতে সেটা বলার চেষ্টা করব।